নামাজ না পড়লে যে দোষটি ক্ষতি হয়, এক, আল্লাহর হুকুম অমান্য করা হয়, দুই, জীবনের বরকত কমে যায়, তিন, গুনাহ করার সাহস বেড়ে যায়, চার, অন্তরে অশান্তি বাসা বাঁধে, পাঁচ, দোয়া কবুল হতে বাধা সৃষ্টি হয়, ছয়, মৃত্যুর সময় কষ্ট বাড়ে, সাত, কবরের আযাব কঠিন হয়, আট, হাসরের ময়দানে প্রথম প্রশ্নেই ব্যর্থ হতে হয়, নয়, জান্নাত দূরে সরে যায়, দশ, জাহান্নামের শাস্তির পথে চলে যায়। নামাজ শুধু ফরজ নয়, এই নামাজই আমাদের রক্ষা।